আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি মূলত রিভিউ করব, দেখতে পাচ্ছেন, মোবাইল ফোন ভিডিও অ্যাম্পলিফায়ার 9D F4। এখানে কালার দেওয়া আছে ব্লু, কালো কালার, সাদা কালার এবং লাল, রেড, হোয়াইট এবং ব্ল্যাক কালার, তিনটি কালার দেওয়া আছে। তা আমি মূলত ব্ল্যাক কালার অর্ডার করছিলাম, কিন্তু ব্ল্যাক কালার আসেনি, রেড কালার দিছে আমাকে। এটা আমি দারাজ থেকে অর্ডার করছিলাম। এটা ফিনিশিংটা বলতে গেলে এক কথায় অসাধারণ একটা ফিনিশিং। কারণ এখানে দেখতে পাচ্ছেন দুইটা পার্ট আছে। এখানে আপনি মোবাইলটা হেলান দিয়ে রাখতে পারবেন বা চাইলে নাও রাখতে পারেন। দুই দিক দিয়ে দুইটা পার্ট আছে, বেশ সুন্দর। এবং এর যে ডিসপ্লে সাইজটা, এটা বেশ বড়। আর কেউ যদি 4K ভিডিও দেখতে চান, বা যে সমস্ত অ্যানিমেল ভিডিওগুলো আছে, বা যে সব ক্লিয়ার যে ভিডিওগুলো আছে 4K বা 1080 পিক্সেল যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো এটাতে প্লে করলে মানে অসাধারণ একটা দেখতে ফিল লাগে। চলুন, এটা আমি দারাজ থেকে অর্ডার করছিলাম, মোটামুটি 395 টাকার মতো নিয়েছিল, খরচ সহ, ডেলিভারি চার্জ সহ। তো এটাকে আনবক্সিং করে নিই। এই যে দেখতে পাচ্ছেন, আনবক্সিং করার পর, এটা দারাজ থেকে অর্ডার করছিলাম। এটা আমার কাছ থেকে নিচ্ছে 319 টাকা খরচ সহ। 319 টাকায় যে দেখতে পাচ্ছেন, 319 টাকা নিয়েছিল। মোটামুটি এটা বেশ ভালোই। যাই হোক, এটা রাখলাম। এই যে দেখেন, রেড কালার। আমি কালো কালার, ব্ল্যাক কালার অর্ডার করছিলাম, কিন্তু আমাকে রেড কালার দিয়েছে। এটাকে প্রথমে এভাবে খুলে নিতে হয়, এই দেখেন। তারপরে এটা এভাবে একটু চাপ দিলে, এভাবে টান মারলে বের হয়ে আসে। এই যে দেখেন, এটা আপনি এভাবে রাখতে পারবেন, বা একটু চাইলে এভাবে রাখতে পারবেন, এভাবে রাখতে পারবেন, এইভাবে রাখতে পারবেন। এটা বেশ ভালো, টাইট টাইট আছে, যাতে করে আপনি এটাকে বিভিন্নভাবে এটাকে মুভ করতে পারেন। আপনি চাইলে এভাবে রাখতে পারেন, এইভাবে রাখতে পারেন, এইভাবে রাখতে পারেন, বা এইভাবে সোজা করে রাখতে পারেন। তারপরে এইভাবে রাখতে পারেন, এইভাবেও আপনি চাইলে এইভাবে রাখতে পারেন। তো যাই হোক, সোজা করে রাখাটাই সবচেয়ে বেটার। আর এখানে দেখতে পাচ্ছেন বিট আছে, এই বিটটাতে আপনি মোবাইল ফোন রাখতে পারেন। মোবাইল ফোন রাখার পর পিছন দিকে হেলান দিয়ে রাখতে পারেন, বা কিছু দিয়ে শক্তভাবে রাখতে পারেন। এই যে বিটটা দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল ফোন রাখতে পারবেন। এটাও একটু হালাহালি করা যায়। এই যে দেখেন, এই যে এই দুইটাতে টাইট করে দেওয়া আছে, জানার জন্য এইভাবে একটু হালাহালি করা যায়। তো আমার একটা জিনিস এটা খারাপ লেগেছে, সেটা হলো এই যে এখানে একটা বিট আছে, দেখতে পারতেছেন। এই বিটটাতে আমি যেরকম টিস্যু পেপার দিয়ে রাখছি, কিন্তু এখানে কিছু ছিল না। এখানে যদি একটু টিস্যু পেপার বা এই জাতীয় নরম কিছু দেওয়া থাকলে, এই জিনিসটা আপনি যখন রাখবেন এভাবে, তখন এই জিনিসটাতে চাপ পড়লে, বা কোনো সময় চাপ পড়ার আশঙ্কা নেই, তারপরে যদি চাপ পড়ে, তাহলে এই যে দেখেন একটা দাগ পড়ে গেছে এখানে, চিকন করে, দেখতে পারতেছেন কিনা জানি না। এই দাগটা হইতো না। আর এটাতে ভিডিও দেখে খুব একটা ভালোই লাগে, খুব একটা খারাপ না, বেশ ভালোই। আর ডিসপ্লেটা যেহেতু বড়, অনেক অনেক বড়, আপনার সাধারণত এটা কয় ইঞ্চি, যাই হোক, কিন্তু এটা বেশ ভালোই। তো 319 টাকা ডেলিভারি চার্জ সহ, আপনার 60 টাকা কি 65 টাকা ডেলিভারি চার্জ নেয়। সেক্ষেত্রে এটা 250-300 টাকার মধ্যে, বা
270-80 টাকা হতে পারে দাম। এই গ্লাসটাও বেশ মোটা এবং শক্তপোক্ত, বেশ মোটা, অনেক মোটা। হ্যাঁ, এটা একটু শক্তপোক্ত ভালোই আছে। এটা যদি কেউ নিতে চান তাহলে দাঁড়াতে দেখবেন, তাহলে এটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা জিনিস। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।